একটা বাচ্চা তার খরগোশছানা নিয়ে খেলতেছে, হঠাৎ করে বিড়াল কাকু এসে খরগোশছানাকে চুরি করে নিয়ে যায়। তারপর বিড়াল কাকু খরগোশছানাকে খুব যত্ন করে গোসল করায়। গোসল শেষে বিড়াল কাকু বাঘমামাকে কল দেয়। বাঘমামা খুব তাড়াহুড়ো করে বিড়াল কাকুর কাছে চলে আসে এবং বিড়াল কাকু আর বাঘমামা মিলে খরগোশছানাকে খেয়ে ফেলে। এতে করে বিড়াল কাকু এবং বাঘমামাকে পুলিশ ধরে নিয়ে যায়।